হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই জানি 2020 থেকে আমাদের উপরে যে মহামারী চলছে, ভয়ঙ্কর একটা রোগ দেখা দিয়েছে যার নাম করোনা। সেটা তোমাদের সবাই জানো। তো তার হাত থেকে বাঁচার জন্য আমাদের কিছু কিছু টিপস বাড়িতেই তৈরি করে গ্রহণ করতে হবে। তো আমরা তার জন্য একটা কাঢ়া বানাচ্ছি। এটা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে দেয়। তো চলো দেখে নিই আজকে এটা আমি কি করে বানাচ্ছি। এই কাঢ়াটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক টুকরো হলুদ, কাঁচা হলুদ, এক টুকরো আদা আর একটা পাতিলেবু নিয়েছি। এই লেবুটা পুরোটাই লাগবে। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, কেননা আমি এটা ডাস্ট করে রেখে দিয়েছি। এটা হলো লবঙ্গ, দারচিনি, এলাচ, দুটো তেজপাতা। আমার বাড়িতে গাছ আছে, ওর জন্য আমি এটা কাঁচা পাতায় নিয়েছি। আর এখানে আছে তুলসী পাতা। আর আমাদের লাগছে হলো মধু। এই মধুটা আমি দেব, এটা আমাদের খাঁটি মধু। তো চলো বানিয়ে নিই। আমি এই কাপে 3 কাপ জল নিচ্ছি। আমি এবার একটা ঢাকনা দিয়ে দেবো, একটু জলটা গরম হোক। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি লবঙ্গ, দারচিনি। আমি 3টে এলাচ দিচ্ছি, কিন্তু দেখো মুখ ফাটিয়ে দিয়েছি। দিচ্ছি 2টো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়োটা। এবার আমি জোরটা একদমই কমিয়ে দেব, দিয়ে তারপরে একটু বাড়াবো। এবার আমি হলুদটাকে এর সাহায্যে পুরো গুঁড়ো করে দিচ্ছি। আদাটাও এইভাবেই করে দিচ্ছি। এবার আমি খানিকটা ঢাকা দিয়ে রাখবো আর জোরটা একটু বাড়িয়ে দেবো। ঠিক 3 মিনিট পরে আমি চলে এসেছি, জোরটা কমিয়ে দিয়েছি। এবার এখানে 10 থেকে 15টা তুলসী পাতা আছে, আমি এর ভিতর দিয়ে দেবো। দিয়ে আরও 3 মিনিট মতো এটা ফুটতে থাকুক। এবার আমি ঢাকা দিচ্ছি না, এটা এইভাবে ফুটুক। এটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটা আমি ঢেলে ফেলবো। দেখো বন্ধুরা, আমি 3 কাপ জল নিয়েছিলাম, তার মধ্যে 2 কাপ এসে দাঁড়িয়েছে। এবার এর মধ্যে আমি লেবুটা চিপে দেবো। আর দিচ্ছি নর্মাল চামচে 1 চামচ মধু।
তো এটাকেও আমি একইভাবে বানিয়ে নেব। তো তোমরা এর সঙ্গে আর একটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হলো চাটাও অ্যাড করতে পারো। আর কেউ যদি মনে করো চিনিতে প্রবলেম আছে তারা মধু দিয়ে খাবে, আর যাদের প্রবলেম নেই তারা চিনি দিয়ে খেতে পারবে। আর মধুটা অবশ্যই অ্যাড করতে লাগবে, কারণ মধু আমাদের শরীরকে গরম রাখে, তো অবশ্যই মধুটা দিতে হবে। এটাকে আমরা দুবার করে খাই, সকালে একবার আর সন্ধ্যের সময় একবার। তো চলো আমার ছেলেকে দিয়ে টেস্ট করাচ্ছি আজকে কেমন হয়েছে। রেগুলার তো খাই, তো আজকে ভিডিও করা হলো, আজকে ও বলুক কেমন হয়েছে। তো খেয়ে বল কেমন হয়েছে, রেগুলারের মতো হয়েছে কিনা। গরম আছে, ভালো হয়েছে। তো বন্ধুরা, এটা অবশ্যই তোমরা দুবেলা করে অবশ্যই খাবে, কেননা আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা অবশ্যই বাড়ানোর প্রয়োজন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বাড়িতেই থেকো।